দৌড় বাপু, এই বেটা মন্টু চোরের পেছনে ছুটতে ছুটতে আমি তো একেবারে পেরেশানি হয়ে গেলাম। আরে বড় বাবু সবসময় আমাকে কেন যে পাঠায় গরু চোর মুরগি চোর এসব ধরতে, কে জানে বাপু। হ্যাঁ, চারিদিকে কি অন্ধকার রে বাপু, আশেপাশে তো কেউ নেই দেখছি। রাত তো অনেক হলো, কি করে যাই এখন? আমার তো ভীষণ ভয় ভয় লাগছে। সব দোষ ওই বেটা গরু চোরের। শরীরে কতগুলো তেল মেখে আসে, না যায় ধরা, ধরতে গেলেই পিছলে খেয়ে দৌড় দিয়ে পালিয়ে যায়। এভাবে কি চোর ধরা যায়? কোথায় বড় বড় গুন্ডা ডাকাতদের ধরতে দিবে? তা না, আমাকে সব সময় ওই গরু চোর আর মুরগি চোরের পিছনে ছুটতে হয়। কত আশা করেছিলাম, ভেবেছিলাম এইবার বেটা মন্টু চোরকে ধরে সাব ইন্সপেক্টর থেকে ইন্সপেক্টর হয়ে যাও। তার হলো না। দূর দূর। আমি কার জন্যে পথে রব, আমার কি দায় পড়েছে? আমি কার জন্যে পথে রব। আরে আরে আরে, কি রে শাকচুন্নি, তুই আমার এই বট গাছের মগডালে বসে এভাবে পা দোলাচ্ছিস আর গান করছিস? সরে যা বলছি, এটা আমার আসন। ওই যে এলেন, নে গা, তুই আগে জন্মে আমার সতেন ছিলিস, না হলে তুই আমার পিছনে পড়ে থাকবি কেন বল? দেখ, এখানে তো কারো নাম লেখা নেই। এই গাছের মগডালে যে আগে এসে বসবে এটা তার আসল। দেখ, তুই আর আমাকে বাগড়া দিস না জঙ্গলি, যা তো এখান থেকে। আমি একটু মনের সুখে গান করি, কতদিন পরে গানের সুর ধরলাম। আর তুই কি বলবি লো? তুই তো পারিস শুধু ক্যাচরে ক্যাচরে ঝগড়া করতে, গান তো আর তোর কম্য নয়। শোন রে জঙ্গলি, আমার সাথে ক্যাচর ক্যাচর না করে আমার থেকে একটু গান তো শিখতে পারিস। এ বলে তুই আমি জঙ্গলি, আমি তোর থেকে গান শিখবো? শোন, আমি এত কিছু বুঝি না, এটা আমার আসন, আমি এটাই বুঝি। সরে যা ভালোই ভালো, না হলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম। সরে যা বলছি। আরে জঙ্গলি, তুই কি ভেবেছিস আমি তোর ভয়ে এখান থেকে চলে যাব? মোটেও না, আমি ওরকম মেয়ে নই। আরে আরে শাকচুন্নি, তুই থাম, ওই দেখ কে এলো। কে গো তুমি যুবক, কোথায় চললে এভাবে একা একা? একটুখানি দাঁড়াও, আমার কথা শুনে যাও। আমি কিছু করিনি, কে তোমরা? এভাবে আমার পথ আটকালে কেন ভাই? আমাকে যেতে দাও। আরে আরে আরে, ভয় পাচ্ছ কেন গো? ভয় পেও না, যেতে তো আমি তোমাকে দেবই, কিন্তু তোমাকে একলা কি করে যেতে দিই বলো? মানে কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে যেতে দাও না ভাই, আমি বাড়ি যেতে চাই। হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো আমিও যেতে চাই তোমার সাথে। তোমার বউ লাল টুকটুকি শাড়ি পরে, মাথায় রংটা দিয়ে, হাতে লাল চুড়ি দিয়ে। চলো হে যুবক, আমাকে তোমার বাড়ি নিয়ে চলো, আর দেরি করো না, তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে। তুই যাবি মানে? দেখ জঙ্গলি, তোর কি এমন গুণ আছে তুই ওর বউ হবি? আমাকে দেখ, আমি কি সুন্দর গান করতে পারি, গান শুনিয়ে
আমি তোর মাথাটাই ঘুরিয়ে দেব। শোন রে শাকচুন্নি, আমি তোর মতো অতটাও স্বার্থপর নই বুঝলি। শোন, আমরা দুজনেই যাবো চল। এতদিন আমরা একসাথে ছিলাম, তোকে ছেড়ে কি করে যাই বল? আমি ওর বউ হব, তুই না হয় দাসী হয়েই থেকে গেলি। আমার কাজকর্ম সেবা যত্ন করবি চল, তোকে ফেলে আমি যাব না। হায় হায় হায়, পেতনি এ কি বলছে? এখন এই দুটো পেতনি আমার ঘাড়ে চেপে বাড়ি যাবে নাকি? না না না, আমাকে কিছু একটা ভাবতেই হবে। এই পেতনি থেকে আমাকে মুক্তি পেতেই হবে, না হলে আমার জীবনটাই শেষ। শেষে কিনা আমি পেতনি নিয়ে সংসার করব, তা কি করে হয়? কি করা যায়, কি করা যায়? পেয়েছি বুদ্ধি। আরে আরে থামো তোমরা, এভাবে ঝগড়া করো না, আমার কথা তো শোনো। শোনো, আমি তোমাদের দুজনকেই নিতে চাই। দুজনকেই আমার বেশ পছন্দ হয়েছে। তবে আমার তো বাড়িতে একটা বউ আছে, ওকে এখন আর আমার একদম ভালো লাগে না। আগে ওটাকে তাড়াই, বুঝলে? তারপর আমি তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে আমার সংসারে নিয়ে যাব, গুছিয়ে সংসার করব। শোনো, ততক্ষণে তোমরা ঠিক করো কে আগে যাবে। দুজনকে আর একসাথে তো নিতে পারবো না, বলো? শোন রে জঙ্গলি, আগে আমি যাব ওর বউ হয়ে। দেখ, আমি 1 মিনিটের বড় হলেও আমি তোর বড়, তাই আগে আমি যাব। আমি তোর বড় বউ হব, আর তুই হবি ছোট। তুই কে ঠিক করে দেবার কে আগে যাবে? আমি আগে ওকে দেখেছি, তাই আগে আমি যাব ওর সাথে। একদম বাগড়া দিতে আসবি না, তোকে নিতে চাই এই ঢের। নিতে চাস মানে? তুই কে আমাকে নেওয়ার? হ্যাঁ, ও আগে আমাকে পছন্দ করেছে। তুই দেখ, ও আমার দিকে কিভাবে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল, তোর দিকে তো ফিরেও তাকায়নি রে জঙ্গলি। তুই থাক তোর বট গাছ নিয়ে, জঙ্গলি কোথাকার, তোর জায়গায় জঙ্গলেই হবে। দেখ শাকচুন্নি, ভালো হচ্ছে না কিন্তু বলে দিলাম। যাক বাবা, দুটোতে বেড়েছে, এই সুযোগে আমাকে এখান থেকে পালাতে হবে, না হলে এই পেটনি থেকে আর রক্ষে নেই। জঙ্গলি পেতনি একটা, শাকচুন্নি একটা। যাক বাবা, ভালোই ভালোই বেঁচে গেলাম। ভাগ্যিস মাথায় বুদ্ধি আছে। বড় বাবু সব সময় বলে আমার মাথায় নাকি গোবর পোড়া। দেখে যাও বড় বাবু, আমার মাথায় যদি গোবর পোড়া হয়, এই পেতনি থেকে কি আমি বাঁচতে পারতাম? হ্যাঁ, না হলে তো এই পেতনিকে সারা জীবন আমার ঘাড়ে বয়ে নিয়ে বেড়াতে হতো। সালা, প্রমোশন দেওয়ার ভয়ে আমার প্রশংসা কখনোই করে না, সব সময় শুধু ওই চোর ধরতে পাঠায় আর নিজে বড় বড় অপারেশনে যায়। আমি আর চোর ধরতে কখনো যাব না, এবার থেকে আমি ডাকাত ধরতে যাব, ডাকাত। আর আমি ইন্সপেক্টর হব, ইন্সপেক্টর। যাকে যাক, আমি এখন এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, না হলে যদি আবার শাকচুন্নি পেতনি এখানে চলে আসে। যাই বাবা, এতে কিছু ভেবে আর কাজ নেই। দেখেছিস তো শাকচুন্নি, কি হলো? শুধুমাত্র তোর জন্যই আজ আমি ওর সাথে যেতে পারলাম না। শালি শাকচুন্নি একটা, সারাক্ষণ শুধু আমার যা চাই তাই তোর তাই। কেন রে, তুই নিজে জোগাড় করে নিতে পারিস না? আমার পথের কাঁটা হয়ে কেন থাকিস সব সময়? চলে যা, আমি তোর সাথে আর থাকবোই না। এই জঙ্গল ছেড়ে আমি এখনই চলে যাব। দেখ জঙ্গলি, এভাবে বলিস না, এমনিতেই আমার মনটা ভীষণ খারাপ। আমার না ভীষণ কান্না পাচ্ছে, ওকে আমি কি করে বলবো বল? আমার ভীষণ কান্না পাচ্ছে। তুই চলে যাস না, ঠিক আছে? আমি আর কখনো তোর সাথে ঝগড়া করবো না, দুজনে মিলেমিশে না হয় থাকবো। হয়েছে হয়েছে, থাক, এখন আর কেঁদে কি
শাকচুন্নি, যে যাবার সে তো চলেই যাবে বল, তাকে কি আর আটকানো যায়? চল, আমরা নতুন করে না হয় কাউকে খুঁজে নেব।